হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে আসছি। দেখো, মরিচ, শুকনো মরিচ। তো চলো বকবক করবো না, শুরু করে দিই। ও বাবা, নাকে সর্দি আছে বন্ধুরা। সর্দি লাগছে ভীষণ। কিন্তু আমার হ্যাচো হবে না। ও হ্যাচো হবে না, কিন্তু সর্দি বেরোচ্ছে। তো বন্ধুরা, যাই হোক, এইটা দিয়ে দেখি আমার হ্যাচও হবে না। মানে হ্যাচো কেন হয় না আমি জানি না। নিজেই নাক সরসর করবে, কিন্তু হ্যাচো হবে না। ও বাবা, ও নাক সরসর করছে বন্ধুরা, তবু হ্যাচি হতে চায় না। কি অবস্থা! জ্বালা জ্বালা করছে। তো বন্ধুরা, আমার হ্যাচও হবে না, একদম হ্যাচো হতে চাই না।